সালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তারিকুল ইসলাম গাড়ি হাসানের পক্ষ থেকে আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি টয়োটা ব্র্যান্ডের প্রিমিও এফইএক্স প্যাকেজের গাড়ি নিয়ে। এই গাড়িগুলো সম্পর্কে আলাদা করে বলার কিছু নাই, কেননা গাড়িগুলোর কন্ডিশন সম্পর্কে ইতিমধ্যে অনেক রিভিউর মাধ্যমে আপনারা জেনে গিয়েছেন। তো আজকে এই গাড়িটা হয়তো ওইভাবে ডিটেলস রিভিউ না করলেও কন্ডিশন বিবেচনায় গাড়িটা কেমন আছে সেটা আপনাদের দেখিয়ে দেবো। তো তিনটা পার্টের মাধ্যমে সম্পূর্ণ গাড়িটা আপনাদের তুলে ধরবো। মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন। এই গাড়িটার মডেল 2016 এবং রেজিস্ট্রেশন আছে 2016 সালে 22 সিরিয়ালের গাড়ি, এবং এই গাড়িটার একটা মূল আকর্ষণ হলো এই গাড়িটা বাংলাদেশে 0 মাইলেজে ইম্পোর্ট হয়েছে। তো সেইখান থেকে যদি বলি এই গাড়িটা কিন্তু কন্ডিশন বেশ ভালো হবে। তো চলুন সম্পূর্ণ গাড়িটা দেখে নিই। তো ভিউয়ার্স, প্রথমে আমরা চলুন আপনাদের সামনে থেকে দেখিয়ে দিই। তো সামনে থেকে প্রথমে আমরা যদি গাড়ির হেডলাইটটা দেখিয়ে নিই, এই গাড়িটাতে আপনারা অরিজিনাল স্টক কন্ডিশনের এইচআইডি হেডলাইট পাবেন এবং হেডলাইট কন্ডিশন যথেষ্ট ভালো, এবং সাথে যে ফগলাইটটা পাচ্ছেন সেটাও কিন্তু বেশ ভালো কন্ডিশনই থাকছে, এবং গাড়ির কালার কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট বেশ ভালো, কোথাও কোনো রকম স্ক্র্যাচ বা মেজর সমস্যা নেই। সম্পূর্ণ গাড়িটাতেই আপনারা কালার কন্ডিশন ভালো পাবেন, এবং যদি আপনাদের সামনে নোজ কার্ডটা দেখে দেখতে পাচ্ছেন যে ভালো রয়েছে, এবং সাথে যে গ্রিলটা রয়েছে সেটা কিন্তু ফ্রেশ থাকছে, এবং এই ধরনের গ্রিলকে ক্রোম গ্রিল হিসাবে জেনে থাকে, এবং সব নিয়ে বেশ ভালোই পাচ্ছেন। এবারে যদি আপনাদের নাম্বার প্লেটটা দেখায়, দেখতে পাচ্ছেন নাম্বার প্লেটটা বেশ ভালো থাকছে, ডিজিটাল নাম্বার প্লেট পাচ্ছেন ঢাকা মেট্রো 22 সিরিয়ালের। তো এই গাড়িটার সামনে পিছনের দুইটা নাম্বার প্লেটই আপনারা ফ্রেশ এবং ভালো কন্ডিশনে পাবেন, এবং একই সাথে গাড়ির সাথে যে বাম্পার দুটো রয়েছে সামনে এবং পিছনে দুইটাই বেশ ভালো এবং ফ্রেশ কন্ডিশন ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনারা। তো এবার চলুন ভিউয়ার্স, আপনাদেরকে গাড়ির গ্লাস কন্ডিশন দেখিয়ে দিই, এবং বলে রাখা ভালো যে গাড়ির সামনে এবং পিছনের গ্লাস দুটো কিন্তু অরিজিনাল রয়েছে এবং সাথে লোগো দেওয়া রয়েছে। আমরা আপনাদেরকে টয়োটার অরিজিনাল জাপানের লোগো দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে এখানে লোগো এবং উপরে স্টিকার রয়েছে অরিজিনাল গ্লাসের, এবং এবার যদি আপনাদের সাইডের মিররগুলো দেখায় দেখতে পাবেন যে সেগুলো ফ্রেশ থাকছে, এবং রেনশিটগুলো কিন্তু বেশ ভালো এবং ওভারঅল বেশ ভালো কন্ডিশনে থাকছে, এবং একই সাথে নিকেল বিটগুলো কিন্তু বেশ ভালো এবং ফ্রেশ পাবেন প্রত্যেকটা দরজাতে। তো একই সাথে আপনাদেরকে যদি আমি দরজার হ্যান্ডেলগুলো দেখাই সেগুলো কিন্তু বেশ ভালো কন্ডিশনে থাকছে। তো সব মিলিয়ে আপনারা বেশ ভালো একটা গাড়ি পাচ্ছেন, এবং যদি আমি টায়ারটা দেখিয়ে দিই, গাড়ির টায়ার কন্ডিশন কিন্তু যথেষ্ট বেশ ভালো। এটা কিন্তু আমরা পরবর্তীতে ইনস্টল করেছি গাড়ির সাথে। এখানে দেখতে পাচ্ছেন যে 17 সাইজের একটি রিং রয়েছে, এবং রিং কন্ডিশন কিন্তু যথেষ্ট বেশ ভালো থাকছে। তো সব মিলিয়ে প্রত্যেকটা টায়ার আপনারা যথেষ্ট বেশ ভালো এবং ফ্রেশ কন্ডিশনে পাবেন, এবং অনেকদিন চাইলে ইনশাল্লাহ ইউজ করতে পারবেন। তো এবারে চলুন আমরা গাড়ির পেছনের গ্লাসটা আপনাদের দেখিয়ে দিই। ইতিমধ্যে জানিয়েছি যে এটা অরিজিনাল গ্লাস, এবং সেটা ভেরিফাই করার জন্য আমরা জাপানি স্টিকারটা আপনাদের দেখিয়ে দেবো, যেটা পেছনের গ্লাসে লাগানো রয়েছে। এটা অরিজিনাল জাপানি গ্লাস, যেটা টয়োটা গাড়ির সাথে এসেছে, এবং এই গাড়ির কালার কন্ডিশনে কিন্তু পিছন দিকে যথেষ্ট বেশ ভালো রয়েছে, কোথাও কোনো রকমের ছোটোখাটো মেজর কোনো স্ক্র্যাচও আপনারা ইনশাল্লাহ পাবেন না। তো সেই সব মিলিয়ে গাড়িটা বেশ ভালো হবে, এবং এখানে যে দেখতেই পাচ্ছেন প্রিমিয়র যে মনোগ্রাম রয়েছে সেটাও কিন্তু বেশ ভালো এবং ফ্রেশ কন্ডিশনই থাকছে, এবং সম্পূর্ণ গাড়িটার যে লাইটগুলো থাকছে প্রত্যেকটা লাইটে বেশ ভালো পাবেন, ব্যাকলাইটগুলো বেশ ভালো এবং ফ্রেশ কন্ডিশন ইনশাল্লাহ পেয়ে যাবেন। কোনো স্পট বা এরকম কোনো সমস্যা ইনশাল্লাহ সম্পূর্ণ গাড়িটার কোনো লাইটই ইনশাল্লাহ থাকছে না। তো আরও একটা জিনিস জানিয়ে রাখি যে এখানে যে বাম্পারটা রয়েছে বাম্পারটাও কিন্তু আলহামদুলিল্লাহ বেশ ভালো কন্ডিশনই থাকছে, আপনারা গাড়ির তলায় কোনো রকমের সমস্যা হবে না, একদম ফ্রেশ কন্ডিশনে থাকছে, এবং এক কথায় সম্পূর্ণ গাড়িটাই আপনারা বেশ ভালো এবং ফ্রেশ কন্ডিশন ইনশাল্লাহ পেয়ে যাবেন। এবারে যদি আপনাদের ডান পাশের বডি কালারটা দেখায় দেখতে পাবেন যথেষ্ট বেশ ভালো রয়েছে, দুই দরজা এবং সম্পূর্ণ বডি কালারটা আলহামদুলিল্লাহ বেশ ভালোই পাচ্ছেন, এবং আপনারা যখনই সরাসরি কালার কন্ডিশনটা এক্সপিরিয়েন্স করবেন আশা করি আপনাদের বেশ ভালো লাগবে। এতক্ষণ আপনাদের এক্সটেরিয়রটা দেখাচ্ছিলাম, এবার চলুন ইন্টেরিয়র কন্ডিশনটা আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিই। যেহেতু এই গাড়িটা এফইএক্স প্যাকেজের গাড়ি, আপনারা এই গাড়িটাতে পুশ স্টার্ট পেয়ে যাচ্ছেন, এবং একই সাথে যদি আপনাদের স্টিয়ারিং হুইলটা দেখেন এখানে আপনারা বেশ কিছু কন্ট্রোল বাটন পেয়ে যাচ্ছেন, যেমন এখানে আপনাদের ভলিউম আপ ডাউন করার বাটন থাকছে, একই সাথে আপনারা টেম্পারেচার অ্যাডজাস্ট করতে পারবেন, এবং এই গাড়িটা সিট পাওয়ার আইডিয়ালিস্টিক সিট পাওয়ার, আপনারা চাইলে সিটও অ্যাডজাস্ট করে নিতে পারবেন, এবং আপনারা ড্রাইভিং সিটে বসে বেশ ভালোই কমফোর্ট ফিল করবেন। একই সাথে এই গাড়িটা যদি মিটার কন্ডিশনটা দেখায়, মিটারটাও কিন্তু একদম ফ্রেশ এবং ভালো কন্ডিশনে থাকছে, এবং এই গাড়িটাতে একটি অ্যান্ড্রয়েড এলইডি টিভি পেয়ে যাবেন। এসি প্যানেলটা বেশ ভালো, এসি টাচ থাকছে, এবং এসি পারফরমেন্সও বেশ ভালো পাবেন, অটো গিয়ার গাড়ি, এবং দেখতেই পাচ্ছেন যে উডেন একটা লুক পাবেন এই গাড়িটাতে আপনারা। এবং এই গাড়িটার যদি সিলিং কন্ডিশনটা আপনাদের দেখাই, সিলিং কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট বেশ ভালো এবং ফ্রেশ পাবেন আপনারা, এবং এই গাড়ির যে সিটগুলো রয়েছে এগুলো কিন্তু হাফ লেদার সিট, এবং সিটগুলো আলহামদুলিল্লাহ বেশ ভালো কোয়ালিটিরই থাকছে। তো এবারে যদি আপনাদের আমি গাড়ির দরজাটা দেখাই, এই গাড়ির যে দরজার যে প্যাড রয়েছে প্যাড কন্ডিশন কিন্তু যথেষ্ট ভালো, এবং যে কন্ট্রোল বাটনগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা বেশ ভালো কন্ডিশনে পাবেন। তো এরপরে যদি আমি আপনাদেরকে আরও দরজাগুলো দেখাই, তো পিছনের যে দরজাটি রয়েছে সেই দরজার যদি আমরা বিটগুলো একটু দেখে নিই,
তাহলে দেখতে পাবেন যে সেই বিটগুলোর কন্ডিশনও কিন্তু যথেষ্ট বেশ ভালো থাকছে এবং প্যাডটাও কিন্তু এখানে ফ্রেশ থাকছে এবং ভিতরের কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা যথেষ্ট বেশ ভালো পাবেন। তো ভিউয়ার্স, এবার চলুন গাড়ির ইঞ্জিন রুম এবং বুট স্পেসটা দেখে নিই। তো প্রথমেই চলুন বনেটটা খুলে আপনাদের সামনে গাড়ির ইঞ্জিন রুমটা প্রেজেন্ট করি। যারা ইতিমধ্যে প্রিমিও গাড়ির ইঞ্জিন রুম দেখেছেন তাদের নতুন করে কিছু বলার নেই, তারপরও ভিডিওর সাথে আপনাদের দেখাচ্ছি। এই গাড়িটাতে আপনারা ভিভিটিআই 1500 সিসির অরেঞ্জেট এফই ইঞ্জিন পেয়ে যাবেন এবং গাড়ির ইঞ্জিন কন্ডিশন কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। অরিজিনাল ইঞ্জিনটাই এখানে থাকছে এবং ইঞ্জিন কোনো রকম গ্যাস মারে না বা মোবিল খায় না বা এরকম কোনো সমস্যা ছিল না। এবং এই যে দেখেন যে গাড়ির যে আইডিয়াল স্টপ যে চেঞ্জিংটা ওইটা কিন্তু এখানে রয়েছে এবং একই সাথে গাড়ির যে ব্যাটারি থাকছে অরিজিনাল ব্যাটারি থাকছে এবং ব্যাটারি কন্ডিশন যথেষ্ট বেশ ভালো, টোকায় স্টার্ট হবে এবং গাড়িটার ওভারঅল ভিতরের কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন। ইঞ্জিন রুম একদম বেশ ভালো এবং ফ্রেশ থাকছে। তো চলুন এবারে আমরা বুট স্পেসটা দেখি। তো ভিউয়ার্স, এবার আমরা বুট স্পেসটা দেখে নেব। তো দেখতেই পাচ্ছেন এই গাড়িটাতে যথেষ্ট জায়গা পাবেন, কেননা এটা তেলের গাড়ি, আপনারা তেলে ড্রাইভ করতে পারবেন এবং ইঞ্জিন পারফরমেন্সটা কিন্তু সেখানে বেটার পাবেন এবং এই গাড়িটার পিছনে যথেষ্ট জায়গা থাকছে আপনাদের জন্য, আপনারা চাইলে প্রয়োজনীয় মালামাল এখানে ক্যারি করতে পারবেন। এবং যদি আমি একটু আপনাদের ভিতরের কন্ডিশনটা দেখাই, ভিতরের যে বডি বা কী কী থাকছে আপনাদের জন্য, দেখতেই পাচ্ছেন এখানে আপনাদের জন্য থাকছে একটি স্পেয়ার চাকা এবং একই সাথে জগ হুইলস বা যা প্রয়োজন আছে সেগুলো এবং ভিতরে আলহামদুলিল্লাহ কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন বেশ ভালো এবং ফ্রেশ থাকছে, যেহেতু কোনো রকম অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি বা এরকম কোনো সমস্যা ইনশাল্লাহ থাকছে না। এবং একই সাথে ব্যাকডালা এবং যে ব্যাকডালার যে সাইডের যে বিটগুলো আছে সেগুলো কিন্তু একদম যথেষ্ট বেশ ভালো থাকছে। তো সব মিলিয়ে এই গাড়িটা আপনাদের জন্য বেশ ভালো একটা চয়েস হবে এবং আপনারা যদি এই গাড়িটা দেখতে চান আসতে হবে গাড়ি হাসানে, সরাসরি এসে ভিজিট করে দেখতে পারেন। এবং যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করতে ভুলবেন না এবং যারা ইতিমধ্যে ফলো এবং সাবস্ক্রাইব করে দিয়েছেন কমেন্টে আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে বা কেমন ধরনের ভিডিও নিয়ে আসা উচিত সেটা জানাতে পারেন। তো ভিউয়ার্স, অনেকক্ষণ ধরে তো অনেক কথা আপনাদের বললাম, এবার এই গাড়িটার দাম কত রাখা যাবে সেই সম্পর্কে একটা ধারণা আপনাদের দিব। এই গাড়িটার মূল্য নির্ধারণ করা হয়েছে 29,50,000 টাকা, কিন্তু গাড়ি হাসানের ভিউয়ার্স যারা রয়েছেন তারা তো জানেনই আমরা কখনোই কোনো দাম ফিক্স করে দেই না। আপনাদের জন্য দারুণ একটা সুযোগ থাকছে এই গাড়িটা দেখে আপনাদের পছন্দ অনুসারে একটা রেটে ফিক্সড করে নেওয়ার। তো সেজন্য অবশ্যই গাড়ি হাসান ভিজিট করে দেখতে হবে এবং ভিজিট করে দেখে এই সুন্দর প্রিমিও এফইএক্স প্যাকেজের গাড়িটা দেখতে হবে। তো আজই চলে আসুন গাড়ি হাসানে, সরাসরি এসে গাড়িটা দেখুন, পছন্দ হলে দাম ফিক্সড করে কিনে ফেলুন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।